সাকসেস বন্ধুরা, গ্রেট সাকসেস, অ্যানাদার গ্রেট সাকসেস ইন দ্য হোমিওপ্যাথিক মোড অফ ট্রিটমেন্ট। মনে আছে আপনাদের, যারা আমার ভিডিওগুলো ঠিকমতো ফলো করেন, ফেসবুক বন্ধুরা নিশ্চয়ই খেয়াল করেছেন, ইউটিউব গ্রাহকরা নিশ্চয়ই দেখেছেন ইসমাইল হোসেন, বাংলাদেশের কুমিল্লা জেলার সেই 14 বছরের ছেলেটি নন স্টপ কাশি। এখানেই ভিডিও দিয়েছিলাম, কিছুতেই কাশি কমছিল না, 1 মিনিট 2 মিনিট পর পর কাশি। আমি বড় আশা নিয়ে অনেক চেষ্টা করে প্রথমে দিয়েছিলাম লাইকোপোডিয়াম। প্রথমে আমি ভিডিও দেখিয়েছিলাম যে কেন লাইকোপোডিয়াম দিয়েছিলাম। জানুয়ারি মাসের 20 তারিখে লাইকোপোডিয়াম প্রেসক্রিপশন করেছিলাম, কিন্তু লাইকোপোডিয়াম ফেলড, কোনো ইমপ্রুভমেন্ট হয়নি বন্ধুরা। যারা বলে আমি শুধু সাকসেসফুলের কথা বলি, ব্যর্থতার কথা বলি না, তাদের আঙুল তুলে দেখিয়ে দিলাম ব্যর্থতার কথা আমরা স্বীকার করি। ওই বাচ্চাটাকে লাইকোপোডিয়ামে বড় আশা করে দিল, কোনো উন্নতি পাইনি। তারপরে আমি দিয়েছিলাম, 2 দিন পরেই কমছে না, 2 দিন পরেই ফসফরাস দিতে বাধ্য হয়েছিলাম। ফসফরাস 1 2 3, ফসফরাস 1 2 3 অনেকটাই কমেছিল কাশি, মোটামুটি অনেকটাই কমেছিল। ওর বাবা এসেছিল, আপনি এসেছিলেন, অনেকটাই আছি। কিন্তু ওনার ওয়াইফের ব্যাপারে ভেলোরে যাওয়ার একটা পরিকল্পনা ছিল, তাই ওরা এই কাশি সমেত ভেলোরে গিয়েছিল এবং ভেবেছিল এই কাশি যখন অনেক দিন চলছে, পুরোপুরি যাচ্ছে না, আমার প্রথমের ওষুধে কাজ করেনি, লাস্টের ওষুধে কিছুটা কাজ করতে আরম্ভ করেছে, তবু ভেলোরে যখন যাচ্ছি, ভেলোরে যেতেই হবে, কেননা ওয়াইফের ডেট নেওয়া ছিল। ভেলোরে গিয়ে ছেলেটার সব পরীক্ষা নিরীক্ষা করারও। ভেলোরে সেই পরীক্ষা রিপোর্টের জিস্টটাই যে এখানে তুলে ধরেছি। সিএমসি ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ রিপোর্টের 2023-এর ফেব্রুয়ারি, সাইকোজেনিক কাপ। ওরা ডায়াগনোসিস করেছিল সাইকোজেনিক কাপ, ইটিং ডিসঅর্ডার, আন্ডারওয়েট, অটোনমিক ইনস্টেবিলিটি, অস্টিওপিনিয়া, ব্রঙ্কিয়াল অ্যাজমা, সব ডায়াগনোসিস ওরা করেছিল এবং কাশির সম্বন্ধে বলেছিল ইট ইজ এ সাইকোজেনিক কাপ। তারপরে কনস্টিটিউশনাল ট্রিটমেন্টের জন্যে আমি আবার যখন এরা বাংলাদেশে ফিরবে, আবার সব চিন্তা ভাবনা করে আই প্রেসক্রাইবড ব্যাসিলিনাম 1 2 3, টিউবারকুলার ডায়াথেসিস, পাস্ট হিস্ট্রি। ব্যাসিলিনাম তো দিতে হবে, কিন্তু প্রথমে আমি দিতে পারিনি, কারণ আমি অ্যাকিউট ফেজটা কমাতে চেয়েছিলাম। কিন্তু তখন ভেলোর থেকে আসলো, ভেলোরে কোনো ওষুধও কাজ হয়নি। তারপরে কাশি চলছিল, আস্তে আস্তে কমে গেল। তারপরে আমি কনস্টিটিউশনাল ওষুধে চলে গেলাম। ফ্যামিলি হিস্ট্রি টিউবারকুলোসিস, দি চাইল্ড ইজ আন্ডারওয়েট, মান্টু টেস্ট পজিটিভ হয়েছিল, 14 মিলিমিটার হয়েছিল এককালে, অ্যান্ড দ্যাট ওয়াজ ট্রিটেড, অ্যান্টি-tubercular drugs was given, and many symptoms corresponded tuberculinum, so I prescribed basilinum in 50 millisiemal scale of potency in 19th March, কারণ ওরা ভেলোরে বহুদিন ছিল, ইনভেস্টিগেট করেছিল নানান রকম। আজকাল ভেলোরে একটা ইনভেস্টিগেট করার পরে 1 সপ্তাহ, 8 দিন, 10 দিন পরে সময় দেয়। মনে হয় এটা একটা ব্যবসায়িক প্রবৃত্তি দাঁড়িয়ে গেছে স্থানীয় হোটেলওয়ালাদের স্বার্থে। মানে তুলে অনেক দিন ধরে হোটেলে থাকো, ডাক্তারদের তো কোনো ব্যাপার নেই, ডাক্তারদের 7 দিন 8 দিন পরে হলে তো চার্জ একই। কিন্তু আমার মনে হয় স্থানীয় অনেক জায়গায় অনেক রকম সিস্টেম থাকে। ভেলোরে আজকাল খুবই এই জিনিস হচ্ছে, তোমার একটা ব্লাড পরীক্ষা করালাম, নেক্সট পরীক্ষা 15 দিন পরে, নেক্সট পরীক্ষা 7 দিন পরে, তার পরীক্ষা, পরের পরীক্ষা 8 দিন পরে। এটা একটা ব্যবসায়িক মনোবৃত্তি ওদের দাঁড়িয়েছে বলে মনে হয় স্থানীয় প্রশাসনের তরফ থেকে, যে বাইরের লোকদের রেখে দাও, হোটেল ব্যবসাটা আমাদের চলুক, আমাদের রাজ্যের কিছু ইনকাম হোক বলে আমার মনে হয়। কারণ 5টা 7টা পরীক্ষা করার জন্য এদের পুরো মার্চ থাকতে হয়েছিল। ফেব্রুয়ারি মাস পুরো থেকেছিল, মার্চ মাসের অর্ধেক থেকেছিল। তারপর বাড়ি যাওয়ার সময় 19শে মার্চ আমি ব্যাসিলিনাম দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। 19শে মার্চ দিনে একবার করে, 3 মাসের ওষুধ ছিল, সকালে একবার করে, ওয়ান্স ডেলি মর্নিং। তো এই সুযোগে আমি পরিচয় করে দিই, আমাদের বাংলাদেশের গাজীপুর থেকে এসেছে ডাক্তার সাহেব, তোমার নাম যেন কি? ডাক্তার মুস্তাফিজুর রহমান, বাংলাদেশ থেকে এসেছে। ও কদিন থাকবে এখানে, শিখবে, ও থাকার ব্যবস্থা করছি। তো বাচ্চা এখন সম্পূর্ণ সুস্থ। আজকে ওর এসেছে দেখা করতে, বাচ্চার কাশি আর হয়নি। হাউ ওয়ান্ডারফুলি ব্যাসিলিনাম অ্যাক্টেড, হাউ ওয়ান্ডারফুলি ব্যাসিলিনাম কিউred দিস কনস্ট্যান্ট কাপ অফ দিস চাইল্ড।
নন স্টপ কাপ কমপ্লিটলি ডিসঅ্যাপিয়ার্ড বাই ব্যাসিলাম। এই তো গল্পটা, আমার বলার মধ্যে কোনো মিথ্যা তো নেই, না স্যার। একদম এই গল্প ছিল। এখানে এসেছিলেন, মারাত্মক কাশি হচ্ছিল, বেলুড়ে গিয়েছিলেন, ওরা পরীক্ষা নিরীক্ষা সব করালো, ইভেন ওরা মেন্টাল হসপিটালও পাঠিয়েছিল, ওদের মেন্টাল ডিপার্টমেন্টেও পাঠিয়েছিল, কিন্তু কোনো কাজ কিছু হয়নি। তারপর সেই বাচ্চাকে ওষুধ দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলাম। আজকের বাচ্চা কেমন আছে? হ্যাঁ, বাচ্চা এখন নরমালি, কাশি একদম কাশি নেই, দুর্বলতা আছে। অন্যান্য সিরিজটার জন্য তাহলে নেক্সট মেডিসিন আমি দেবো, দি ব্যাসিলিনাম, দি সেম ব্যাসিলিনাম উইল বি কন্টিনিউড নেক্সট হায়ার পোটেন্সিস 0/4, 5, 6 ইটসেট্রা। সেই ভিডিওটা আমি দিয়েছিলাম, সেই জন্য আজ একবার আমি ফলো আপ দেখালাম। বাচ্চা ভালো আছে ব্যাসিলিনামে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং হোমিওপ্যাথির প্রতি আপনারা আস্থা রেখেছেন, ছেলেটিকে ভালো রাখতে পেরেছি, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।